এক নম্বর ছবিতে দেখুন ঘড়িয়ালগুলো গাছে বসে আছে, এরপর খেজুরের রস খেতে গাছে উড়ে গেল। তারপর দেখুন বসন্ত বৌরি কুল খাচ্ছে, কুলের খোঁজে। তারপরে দেখুন একটা ড্রঙ্গ বা ফিঙে রাজা, সে খেজুরের রস পান করছে। পরপর অনেকগুলো ছবি দিলাম, আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুব কষ্ট করে ছবিগুলো তুলি, খুব প্রচণ্ড ঠান্ডায়, খুব ভোরে ছবিগুলো তোলা, তাই কুয়াশাতে কিছুটা অস্পষ্ট থাকলেও দেখবেন আপনাদের আনন্দ দেবে এই পাখিরা। দেখুন কত রকমের পাখি, বসন্ত বৌরি কুলের খোঁজে। কালো রঙের পাখিটা দেখছেন, এটি ফিঙে রাজা, একে বলে ড্রঙ্গ। এরা খুব শিকারী পাখি, এরা রস খেতেও পছন্দ করে। শুভেচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন। এই দেখুন বসন্ত বৌরি একদম কুল গাছের মাথায়, পাকা কুলের সন্ধানে। সবগুলোই ভোরবেলায় তোলা।